বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ঘরে বসে এই ভিডিওটি দেখছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকা ভলিউম বাটনের মাধ্যমে আপনার ফোনের যে কোনো অ্যাপস ওপেন করা থেকে শুরু করে আরও 50টিরও বেশি কাজ করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের ভলিউম বাটনের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য আমাদের ফোনে প্রথমে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সেই অ্যাপস ইনস্টল করার জন্য বরাবরের মতোই আমরা আমাদের চিরচেনা গুগল প্লে স্টোর ওপেন করব। গুগল প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখবেন বাটন ম্যাপার। আমি এখানে বাটন ম্যাপার লিখে সার্চ করার পরে এই অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। আপনারা বাটন ম্যাপার লিখে সার্চ করলে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। খুবই ছোট একটি অ্যাপ, 3.5 MB। আমি এই অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। তারপরে বাঁ দিকে স্লাইড করবেন। তারপরে এইখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন অটো স্টার্ট, এইখানে আপনারা ক্লিক করবেন। এই যে আমার এইখানে বাটন ম্যাপার টিক করা আছে, আপনাদের যদি আনটিক করা থাকে তাহলে আপনারা এখানে টিক করে দিবেন। তারপর ব্যাকে চলে আসবেন। অটো স্টার্টের পরে ব্যাটারিতে ক্লিক করবেন। তারপরে বাটন ম্যাপারে ক্লিক করবেন। বাটন ম্যাপার অন হয়ে গেছে এখান থেকে। তারপরে এইখান থেকে আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। আমি আমার ফোনের সেটিংসে চলে এসেছি। এখন আমি আমার ফোনের সেটিংসে অ্যাক্সেসিবিলিটিতে চলে যাব। অ্যাক্সেসিবিলিটিতে যাওয়ার পর আমরা বাটন ম্যাপার অন করব। অ্যাক্সেসিবিলিটিতে আসার পরে এটা অন করার পরে আপনারা আবার অ্যাপসের মধ্যে চলে যাবেন। তারপরে এইখানে আপনাদের বাটন সিলেক্ট করতে বলছে। এইখানে আপনারা ভলিউম আপ অথবা ভলিউম ডাউন আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ভলিউম আপ সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখান থেকে কাস্টমাইজ এটাকে অন করে নেবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন 3টা বাটন দেওয়া আছে, সিঙ্গেল ট্যাপ এবং ডাবল, আর সর্বশেষ লং প্রেস। আমি প্রথমে সিঙ্গেল ট্যাপে ক্লিক করলাম, আপনারা প্রথমে সিঙ্গেল ট্যাপেই ক্লিক করবেন। এইখানে অ্যাকশন দেওয়া থাকে, অ্যাকশনগুলো একটু আমি আপনাদের দেখাই। এখানে হোম, ব্যাক, ফ্ল্যাশ লাইট। হোমের মানে হচ্ছে আপনি ভলিউম আপ বাটন প্রেস করলে আপনাকে যে কোনো অ্যাপসের মধ্যে থেকে হোমে নিয়ে আসা হবে। আর ব্যাক মানে হচ্ছে যে আপনি ভলিউম আপ বাটন প্রেস করলে আপনাকে যে কোনো অ্যাপসের ভিতর থেকে কিংবা এমনিতেও আপনার ব্যাক বাটন প্রেস হবে। তারপরে এখানে আর একটা সুন্দর ফিচার আছে যে ক্যামেরা শাটার। ক্যামেরা শাটারের অর্থ হচ্ছে যে আপনি
যখন ছবি তুলতে যাবেন সেলফি স্টিকে লাগিয়ে অনেক সময় আমরা ছবি তুলে থাকি, সেক্ষেত্রে বাটন থাকে, কিন্তু আমরা অনেক সময় হাতে ছবি তোলার ক্ষেত্রে আমাদের অনেকের ফোনে পাওয়ার বাটন দিয়ে ছবি তোলার সিস্টেম থাকে না। আপনারা এই অ্যাপসের সাহায্যে এই কাজটা করে নিতে পারেন। এইখানে প্রায় 50টার মতো ফিচার দেওয়া আছে। এইখান থেকে আমি অ্যাপ্লিকেশন সিলেক্ট করে নিচ্ছি। আমি এইখান থেকে আমার ইচ্ছে মতো একটা অ্যাপস সিলেক্ট করে দিচ্ছি। আমি এইখান থেকে জাস্ট ফেসবুক সিলেক্ট করে দিলাম। এখন আমি ডাবল ট্যাপ সিলেক্ট করব। আমি একটা সাউন্ড রেকর্ডার সিলেক্ট করে দিচ্ছি। এখন আসবে লং প্রেস। আমি এখান থেকে আমার ফোনের মেসেজ অপশন সিলেক্ট করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে তিনটার জন্য তিনটা কাজ সিলেক্ট করে দিয়েছি। সিঙ্গেল ট্যাপের জন্য ফেসবুক, ডাবল ট্যাপের জন্য একটা সাউন্ড রেকর্ডার, আর লং প্রেসের জন্য আমি সিলেক্ট করে দিয়েছি আমার ফোনের মেসেজ অপশন। এখন আমি আমার ফোনে কোনো টাচ করব না, আমার ভলিউম আপ বাটনটি একবার আমি প্রেস করব, দেখব যে এটা কাজ করে কিনা। ভলিউম আপ বাটনে একবার প্রেস করার পরে, অর্থাৎ সিঙ্গেল ট্যাপে আমাদের দেওয়া ছিল ফেসবুক, তো আমরা দেখি যে একবার ট্যাপ করার পরে ফেসবুক ওপেন হয় কিনা। এই যে দেখুন, ফেসবুক কিন্তু ওপেন হয়ে গেছে। আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। আমি কিন্তু ওই বাটন ম্যাপার অ্যাপসের মধ্যেই ছিলাম, আমি কিন্তু বাইরে যাইনি। এবার আমি ডাবল ট্যাপ করব। এই যে দেখুন, আমাকে কিন্তু একটা সাউন্ড রেকর্ডারের মধ্যে নিয়ে আসা হয়েছে। আমি এইখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখন আমি এটা লং প্রেস করব, অর্থাৎ কিছুক্ষণ চেপে ধরে রাখবো, দেখবো যে আমাকে মেসেজ অপশনের মধ্যে নিয়ে যাওয়া হয় কিনা। এই যে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমাকে মেসেজ অপশনের মধ্যে তো ফ্রেন্ডস, এভাবেই কিন্তু আপনারা এই অ্যাপসটার মাধ্যমে আপনার ভলিউম বাটনের সাহায্যে 50টিরও বেশি কাজ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। আর আপনি আপনার মতামতটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর তার সাথে এটাও কমেন্ট করুন যে এরপরে আপনি কোন অ্যাপসের রিভিউ দেখতে চান, কিংবা মোবাইলের যদি কোনো টিপস দেখতে চান আপনি, তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব যে আপনার কমেন্ট করা টিপস অথবা অ্যাপসের রিভিউ নিয়ে আসতে। তো আজকের মতো ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।